মোজা পরো, মোজা পরো, মোজা পরো, টুপি পরো। ফেলে দিচ্ছ কেন? ঠান্ডা তো। তাহলে মোজা পরো। তাহলে কি? তাহলে কি? কিছুই না। তো জ্যাকেটটা পরো। তাহলে কি পরবা? তা ঠান্ডা লাগবে তো। তাহলে তাহলে ঠান্ডা লাগবে তো। ডিম খাও। তাহলে ডিম খাও। এটা না ওটা না তো কি? পড়ো, এগুলো পড়ো। ঠান্ডা লাগবে, টুপিটা পরো। এরকম করছো কেন? মানে কি? আয়সাকে মারো তো কেউ, লাঠি আনো এগুলো না পড়লে। মোজা পরাই তো শুনে না, পাটা নাও। এই টুপিটা পরাই দাও তো জোনারা। এগুলো ফেলে দিলা? লাঠি কই লাঠি? ই বলো তো, কেঁদে বাসা পুতুলের বিয়ের এটা বলো তো। পুতুলের বিয়ে হলো পরে লাঠি কই লাঠি? এখন আবার ওইটা খাবে? ডিম খাবি আগে তারপরে ওইটা? না ওইটা পরে, আগে ডিম খাওয়ার পরে। আগু বাগু খেও না তো। ফেলে দিচ্ছিস? কামড় দে, কামড় দে, কামড় দে। দাঁড়া।